শতং ভক্ত সব বিষ্ণু বল্লভ মৃত্যু ব্যাধি বায়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলযুগে অপুত্র লভতে পুত্রং দীপক্ষং শবনং যদি ধৌমস্য বন্ধন মুক্ত বিপ্ল ভক্তং শতং যদি মৃত বৎসা জীব বৎসা জন্মাসং শবনং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠন জয়ম আপনুয়াত লিখিত মা স্থাপিত গেহে নাগ্নি চৌর ভয়ং কিঞ্চিত রাজস্থানে জয়িত প্রসন্ন সর্বদেবতা ওম হ্রিং ব্রাহ্মণী ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তম মেমিকা বরুণালয় জমালয় কালরূপা কুবে ভুবনী শুভা মহানন্দাগ্নিকোণে চ বাহিনী নৈরিত্যং রক্তদন্তা চৈষ্ণাংশুলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরস চৌমণি দীপে লঙ্কাত ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজা অর্ডদেশ চকামখানীল পর্বতে কালিকা বঙ্গদেশী চয়ধা মহেশ্বরী বারণ সমন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী বজ্রকাত্তায়নী পরা দ্বার কায়ং মহামায়ং মথুরায়ং মহেশ্বরী কুদাতং সর্বভূতানাং বিলাতেশ সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লা ঐকাদশী পরা দক্ষস্য দুহিত দেব দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জনকিত অঙ্ঘ্রি রামধ্বংসকারিণী চণ্ডমণ্ড বুধের দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মতিনী মতি কৈত ভারিণী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সঘদা মকদা সদা ইম মান্যস্তবং জপট শতক নর সর্বজয় সর্বজয় ভয়ানস্ত সর্ববেদে বিনাশনম কোটি ঋত পলং সফি লভতে মাত্র সংশয় জয় মচাগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণে শ্রী স্বদেশে নারায়ণে শ্রী স্বদেশে সর্বাঙ্গে সিংহ বাহিনী শিব দ্বিতীয় অগ্র চণ্ডা প্রত্যক্ষে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী সঙ্গিনী শিবা চক্রী জয়দাতি চরণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তীকালী ভদ্রকালী মহেশ্বরী নারসিংহ চ বরাহি সিদ্ধিদাতি সুখপদা ভয়ঙ্করী মহারাত্রী মহাভয় বিনাশিনী তখন তবু ভক্ত তত্ত্ব কথা কহল এখন লক্ষ্মী মাতা লক্ষ্মী কহিলা রতা মগধে বাস করে দিবানিসি আমারে সে ভজয়ে অন্তরে জাতিতে কাঠুরা সে যে কাষ্ঠবেচি খায় এই রূপে দুঃখ কষ্টে দিন সে কাটায় প্রভাতে আমাকে সরি বনপথে ধায় পাঁচ বোঝা কাঠ কাটি লয় সে তথায় এক বোঝা কাঠ লয়ে ধোপারে সে দিল তাহা বোঝা লয়ে সে সহি সে প্রণা দিল বাজারেতে তিন বোঝা বেচি খাদ্য লয় যতনে বাড়িতে আনি রন্ধন করয় আমার সরি তাহার আহার করিল তারপরে কিছুকাল বিশ্রাম করি যায় ধোপা ঘরে ধৌত বস্ত্র পরি যায় সহিষের কাছে লইল উত্তম ঘোড়া তাহার সে পাছে ঘোড়া চড়ি রতা জলে সমুদ্রের ধারে নৌকা করে রাজপুত্র রতারে নেহারে দেখি তাহারে কুমার ভাবে মনে মনে আসিয়াছে রাজা বুঝি আমার এখানে এত চিন্তি দেওয়ানে ডাকি তিনি কয় উহারে জিজ্ঞাসি এসো কররা কার রাজ্য হয় তরা গিয়া দেওয়ান রতাপতি কয় সত্য করি কহ এটা কার রাজ্য হয় হেন বাক্য শুনি রতা উত্তর না দিল অতি বেগে ঘোড়া লয়ে পথ চলি গেল রাজপুত্র দেওয়ান যাইয়া কহিল কহি শুনো পরিচয় তিনি নাহি দিল এত শুনি কুমার তাহার প্রতি কয় কালি এলে পরিচয় লইবে তরায় পরদিন রতা তবে বন মাঝে যায় অনেক ভাঙিল কাঠ যাইয়া তথায় সহসা দেখিলা এক মহামূল্য হার হারের গঠন দেখি হইলা চমৎকার হাতে তুলি লয়ে হার গৃহে চলি যায় কিছু পরে গেল রতা ধোপার আলয় ধৌত বস্ত্র পরি সহিষের কাছে গেল উত্তম ঘটকে চলিতে লাগিল উপনীত হইলা হইয়া গিয়া সমুদ্রের তীরে রয়েছেন দাঁড়ায় দেওয়ান পথ পরে দেওয়ান বলে শুনো হে মহাশয় এ রাজ্য কাহার হয় দেহ পরিচয় রতা বলে বিস্তর কহিতে নাহি পারি এই হার দেহ গিয়া কুমারে তোমারই
এত বলি রতাতবে করিলা গমন, দেওয়ান কুমারে তা বলিলা তখন। সেহার লয়ে কুমার নৌকা ছাড়ি দিল, অপর রাজ্যেতে গিয়া নোঙর করিল। নোঙর করিয়া রাজা সভার সে যায়, ভেট দিল সেই হার কুমার রাজার। হারের বদল রাজা দিল চারি হার, সে হাতে বিদায় সে হইল কুমার, সেটা হতে বিদায় যে হইল কুমার। সেখানে রতার বাস সেখানে সে গেল, একে একে সকলেতে জিজ্ঞাসা করিল। ঘরেতে বসিয়া রতা জানিলা তখন, কুমারের লোক তারে করে অম্বেষণ। গৃহ হতে রতা তবে করে পলায়ন, গহন বনেতে গিয়া উপনীত হন। মমস্তব স্তুতি করে বসিয়া তথায়, দেখি অনুকূল আমি হইনু তাহায়। মায়া করি নির্মায়নু এক সহবর, রাজহংস কেলিতরে তাহে নিরন্তর। স্নান করিবারে আসে যত বিদ্যাধরি, সবার বসনরতা করি নিল চুরি। স্নান সারি উঠিয়া সকল বিদ্যাধরি, বসন না দেখি ক্রোধে উঠিল গুমরি। উচ্চস্বরে ডাকিয়া সকলেতে কয়, বসন না দিলে ভস্ম করিব তোমায়। রতা বলে যবে সবে দিব শুনো মোর কথা, এখনই বসন দিব না হবে অন্যথা। শুনিয়া শিকার কইলা যত কন্যাগণ, বলে যাহা কহ তোমরা করিব পালন। রতা বলে যাও সবে এসে সমুদ্র তীরে, স্বর্ণকুম্ভ ভরি জল আনিবে সত্তরে। কেহ যদি তোমা সবে করে জিজ্ঞাসন, কবে সবে রতা রাজা দাসী তোমাগণ। শুনি অঙ্গীকার তবে করি কন্যাগণ, সমুদ্রে তীরে যায় জলের কারণ। সকলে মেলিয়া কুম্ভ ভরে ভরে পূর্ণ করে, তাহা দেখি কুমার জিজ্ঞাসে সকলেরে। জল লয়ে যাও সবে কাহার কারণ, সত্য করি পরিচয় দেহ গো এখন। তাহা বলে রতা রাজা মোরা তার দাসী, তাহার কারণে জল লইবারে আসি। এত বলি কন্যাগণ রতা কাছে গেল, কিছু পরে সে কুমার রতা কাছে এলো। আসি কহে মহাশয় শুনো বিবরণ, চারিহার পাইয়াছি হারের কারণ। এত শুনি রতা কহে ওহে সদাশয়, লইলা হে হার তুমি রাখো নিজ লয়। এতেক বচন শুনি নৌকা ছাড়ি দিল, অপর রাজার রাজ্যে উপনীত হলো। সে রাজ্যে গিয়া কুমার রাখে ঘোড়াপণ, পণ রাখি জিতিলেন নানা রত্ন ধন। সে ধন লয়ে কুমার রতা কাছে এলো, রতার কথা মতো বাটি সে বানাইলো। রাজবাটি গড়িয়া কুমার সে তখন আপনার রাজ্যে তিনি করিলা গমন। রাজা করি রতারে বসানো সিংহাসনে, কাঠুরে হইল রাজা দেখে সর্বজনে। লক্ষ্মী বাক্য শুনি তুষ্ট হইলা হইলা নারায়ণ, হরি হরি বল সবে এক হয়ে এক মন। হরি বল হরি বল। ইতি বৈশাখ মাসের ব্রতকথা সমাপ্ত।